তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা হামিস্টার এবং টেলিগ্রাম মাইনিং সাইডে কাজ করতেছি, তো তাদের জন্য চলতি মাসটা কিন্তু ঈদের মতো কাটবে, যেটা আমরা কল্পনাতেও ভাবিনি যে সেপ্টেম্বর মাসে আমাদের 4-5টা কয়েন লিস্ট হতে যাচ্ছে। তো আমরা গত মাসে একটা কয়েন পেয়েছি, যেটা হচ্ছে ডক্স কয়েন। তো আমরা ডক্স কয়েন থেকে যতটুকু আমরা পেয়েছি অতটুকু আমরা আশা করি নাই, কিন্তু আমরা পেয়েছি। তো আমরা আশাবাদী ক্যাটস কয়েন কিন্তু ডক্স কয়েন থেকে ভালো একটা এয়ারড্রপ দেবে। তো ডক্স কয়েনের যে কাজ ছিল ক্যাটস কয়েনও ঠিক সেম কাজ। তো আমরা যারা এখনো ক্যাটস কয়েনে এখনো আমরা জয়েন হই নাই, তো তাদের উদ্দেশ্য বলতেছি, পরে শেষে কিন্তু আফসোস করবেন যে আমরা এত সুন্দর একটা এয়ারড্রপ আমরা জয়েন হতে পারি না। তো তাদের উদ্দেশ্য বলতেছি, এটাও কিন্তু সেপ্টেম্বর মাসে লিস্ট হতে যাচ্ছে। তা অতি দ্রুত এটাতে জয়েন